আসাম রাইফেলস ও নাগা সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে মণিপুরের সেনাপতিতে চরম উত্তেজনা ছড়ায়। মঙ্গলবার রাতে আসাম রাইফেলস ও নাগা সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের খবর ছড়িয়ে পড়তেই রাস্তায় নামে বিক্ষোভকারীরা। দাবি করা হয় ওকলং গ্রামের আওতাধীন নাগা সেনাবাহিনীর একটি নির্দিষ্ট ক্যাম্প হাথরং ব্রিগেড হেডকোয়ার্টার্স নাগা আর্মির সঙ্গে আসাম রাইফেলসের সংঘর্ষ তৈরি হয়েছে। পাশাপাশি জনসাধারণকে বার্তা দেওয়া হয় প্রয়োজনীয় পদক্ষেপের। শহরের ট্রাফিক পয়েন্টে জড়ো হওয়ার আহ্বান জানানো হয়, যার ফলে বিপুল সংখ্যক মানুষ জড়ো হন। ভিড় বাড়তে থাকলে বিক্ষোভকারীরা ওকলং এলাকা থেকে বাহিনী প্রত্যাহারের দাবিতে আসাম রাইফেলসের দিকে মিছিল করে। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান। আসাম রাইফেলস ও নাগা সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ কি আপডেট রয়েছে এই মুহূর্তে? দেখো, গতকাল রাত্রিবেলায় আসাম রাইফেলস ও নাগা সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং এই ঘটনাটি ঘটে কিন্তু মণিপুরের সেনাপতিতে এবং রাত্রি প্রায় 9টা নাগাদ কিন্তু এই সংঘর্ষ হয় এবং উত্তেজিত জনতা আসাম রাইফেলসের বেশ কয়েকটি গাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং উত্তেজনা ক্রমেই বাড়তে থাকে এবং সেনাবাহিনীর যে নাগা সেনাবাহিনীর একটি নির্দিষ্ট ক্যাম্প যেটাকে বলা হয় হাথরং ব্রিগেড হেডকোয়ার্টার নাগা আর্মি এর সঙ্গে সেখানে কিন্তু আসাম রাইফেলস যায়। আসাম রাইফেলসের পরেই কিন্তু এই সংঘর্ষটা বাধে। তবে সাধারণ মানুষকে কিন্তু বারবার শান্ত হওয়ার জন্য আবেদন করেছিলেন প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু বিক্ষোভকারীরা একের পর বিক্ষোভ দেখাতে থাকেন এবং বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে এবং বেশ কয়েকটি গাড়ির মধ্যে কিন্তু আগুন লাগিয়ে দেয়। তবে অনেকক্ষণ পরে বেশ কয়েক ঘন্টা পরে কিন্তু পরিস্থিতি মোটামুটি শান্ত হয়েছে এবং সেখানকার পুলিশ আছে এবং সেনাবাহিনী আছে। সেনাবাহিনী কিন্তু লাঠি চালিয়ে তার উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করে এবং তারপরে কিন্তু পরিস্থিতি সর্বস্ব নিয়ন্ত্রণে আসে। বেশ, ধন্যবাদ অংশুমান। অর্থাৎ আসাম রাইফেলস এবং নাগা সেনাবাহিনীর মধ্যে চরম সংঘর্ষ, মণিপুরের সেনাপতিতে চরম উত্তেজনা। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটে। সংঘর্ষের খবর ছড়িয়ে পড়তেই রাস্তায় নেমে পড়েন বিক্ষোভকারীরা। জনসাধারণকে বার্তা দেওয়া হয় প্রয়োজনীয় পদক্ষেপের। শহরের ট্রাফিক পয়েন্টে জড়ো হওয়ার আহ্বান জানানো হয়, যার ফলে বিপুল সংখ্যক মানুষ জড়ো হন। ভিড় বাড়লে বিক্ষোভকারীরা বাহিনী প্রত্যাহারের দাবিতে মিছিল করে। বিক্ষোভ চলাকালীন একটি অল্টো গাড়িতেও আগুন ধরিয়ে দেওয়া হয়। অভিযোগ, বিক্ষোভ চলাকালীন সিওবি গেটের বাইরে পার্ক করা একটি অল্টো গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং কাছাকাছি একটি ওয়েটিং শেডেও আগুন ধরিয়ে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিরাপত্তা জোরদার করা হয়েছে।